If you want to know about mobile repairing, subscribe to my channel. Hi friends, আজ আমরা একটি নতুন কাজ দেখাবো। এই ফোনটিতে যখন পাওয়ার সাপ্লাই লাগাচ্ছি কিংবা ব্যাটারি লাগাচ্ছি, ফোনটি অন হচ্ছে কিংবা ডিসপ্লেতে অন হচ্ছে, কিন্তু ডিসপ্লেতে কোনো গ্রাফিক্স আমি একবার আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি যে ফোনটিতে কোনো রকম গ্রাফিক্স আসছে না। এর জন্য আমরা পাওয়ার সাপ্লাই কানেক্ট করব। পাওয়ার সাপ্লাই আমরা ভোল্টেজ 3.7 থেকে 4.2 এর মধ্যে রাখবো। কানেক্ট করার পর আমরা যখন ফোনটি অন করছি, দেখুন আমি পাওয়ার বাটন প্রেস করে রেখেছি, ফোনটি অন হয়েছে, কিন্তু কোনো রকম গ্রাফিক্স আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। ফোনটি কিন্তু অন হয়েছে। আপনাদের আমি পাওয়ার সাপ্লাইয়ের রিডিংটি দেখাচ্ছি। দেখুন ফোনটি অন হচ্ছে না। আমি পাওয়ার সাপ্লাইয়ের রিডিংটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন ফ্রেন্ডস, আমি পাওয়ার সাপ্লাইটি এখনো কানেক্ট করিনি, কানেক্ট করছি। হ্যাঁ, কানেক্ট করেছি। এরপর আমি পাওয়ার বাটনটা এবার প্রেস করব। দেখুন পাওয়ার বাটন প্রেস করার পর আমাদের 5 অ্যাম্পিয়ার, দেখুন আস্তে আস্তে ফোনটি অ্যাম্পিয়ার উঠছে। দেখুন 7, 8, 9 অবধি উঠে ফোনটি অন হয়ে গেছে আমাদের। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের ফোনটি অন হয়ে গেছে। তা আমাদের ফোনটি তো অন হয়ে গেছে, কিন্তু আমাদের কেন কোনো আমরা রিডিং পাচ্ছি না, এই আমাদের গ্রাফিক্স পাচ্ছি না ডিসপ্লেতে, এখন সেটাই দেখব আমরা। তো ফ্রেন্ডস চলুন আমরা এই কাজটি আজকে করব। তো ফ্রেন্ডস আমরা কিভাবে এই কাজটি করব, দেখুন আমাদের এই কাজটি করার জন্য আমরা দেখব যে আমাদের সার্কিট বোর্ডে যে কাজগুলি করার সেগুলি করব। স্টেপ বাই স্টেপ আপনাদের কাজগুলো করতে হবে। আমি আপনাদের সম্পূর্ণটা বোঝানোর চেষ্টা করছি। এখানে দেখুন একটি 6 পিনের একটি আইসি আছে, এটি আমাদের ডিসপ্লে আইসি। ঠিক আছে, এর একটি বুস্ট কয়েল আছে। এইখানে আমাদের ভোল্টেজ দেখব যে আমাদের সঠিক ভোল্টেজ আসছে কিনা। যদি সঠিক ভোল্টেজ আসে তাহলে আমরা জানবো যে আমাদের সার্কিট বোর্ডে কোনো প্রবলেম নেই, আমাদের ডিসপ্লেতে প্রবলেম আছে। চলুন একবার দেখা যাক যে আমাদের এখানে দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। এইখানে দেখুন 6 পিনের একটা আইসি আছে। এই আইসিটি হচ্ছে ডিসপ্লে আইসি, এটি হচ্ছে আমাদের বুস্ট কয়েল। এই ক্যাপাসিটারটার এই মাথাতে আমরা ভোল্টেজ পাবো। ঠিক আছে, এবারে আমরা দেখবো এখানে ভোল্টেজ ঠিকঠাক আসছে নাকি। চলুন আমরা দেখা যাক, ভোল্টেজটা চেক করে নিই। এর জন্য মিটারটি আপনি DC 200 এ রাখবেন। ঠিক আছে, এরপরে আপনি ভোল্টেজ চেক করুন। পাওয়ার সুইচ অন করতে হবে হট টেস্টিং করার জন্য। পাওয়ার সুইচ অন করার পর ফোনটি অন হয়ে গেছে। এখন ফোনটি অন হওয়ার পর আমরা রিডিংটি চেক করবো। হট টেস্ট করার জন্য আপনারা জানেন যে ব্ল্যাক প্রোবটা আমাদের গ্রাউন্ড করতে হয় এবং আমরা রেড প্রোব দিয়ে আমরা এখানে যে কম্পোনেন্টগুলি আছে এগুলি দেখবো আমাদের শর্ট আছে কিনা। এগুলি চেক করার পর যদি এগুলি ঠিকঠাক থাকে, এখানে ভোল্টেজ যদি ঠিকঠাক বেরোয়, তাহলে আমরা জানবো যে আমাদের ডিসপ্লেটি খারাপ আছে। যদি এখানে যদি কোনো প্রবলেম দেখতে পাই যে আমাদের ঠিকঠাক ভোল্টেজ আউটপুট দিচ্ছে না এখান থেকে, তাহলে আমরা জানবো যে আমাদের এইখান থেকে এই সেকশনটা থেকে কিছু প্রবলেম আছে। এটি আমাদের ডিসপ্লে সেকশন, লাইট সেকশন। ঠিক আছে, এই সেকশনটাই আমাদের ডিসপ্লে লাইট কন্ট্রোল, গ্রাফিক্স এসবের জন্য ব্যবহার করা হয়। এই সেকশনটা আমরা বিশেষ করে ফলো করব। দেখুন ঠিক এই মেমোরি কার্ডের এই সাইড করে আছে, আপনারা দেখতে পাবেন এই ডিসপ্লে কানেক্টারের আশেপাশেই রয়েছে। ঠিক আছে, এখানে 6 পিনের একটা আইসি রয়েছে, তার পাশে বুস্ট কয়েল, এখানে একটা ডায়োড রয়েছে, আর এই সাইডে ক্যাপাসিটর, ফিল্টার ক্যাপাসিটর আছে। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের। তো আমরা এখানে চেক করার পর দেখতে পাচ্ছি আমাদের ভোল্টেজ ঠিকঠাক রয়েছে। ঠিক আছে, এরপর আমরা একটি নতুন ডিসপ্লে লাগিয়ে দেখবো। আমার কাছে অন্য একটি ডিসপ্লে এই মুহূর্তে আছে, অন্য একটি ফোনের সেম মডেল, অন্য ফোনের ডিসপ্লে আছে, সেটি আমি আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে লাগাবো। আমি লাগিয়ে দেখাচ্ছি। দেখুন সেম আলাদা একটি ডিসপ্লে, এই ডিসপ্লেটি দেখে নেবো আমরা অন্য ফোনের। ঠিক আছে, এই ডিসপ্লেটা লাগিয়ে আপনাদের চেক করে আমি দেখাবো যে আমাদের প্রবলেমটা ডিসপ্লে ছিল নাকি সার্কিটের।
চলুন আমরা পাওয়ার সাপ্লাই এই মুহূর্তে লাগাবো। পাওয়ার সাপ্লাইতে লাগানোর পর আপনারা দেখতে পাবেন, আমি দেখাচ্ছি। দেখুন আমি পাওয়ার সাপ্লাই লাগিয়েছি, এরপর আমি পাওয়ার বাটন প্রেস করব। দেখুন আমাদের কিন্তু গ্রাফিক্স চলে এসেছে আর ডিসপ্লে ব্যাকগ্রাউন্ড লাইট চলে এসেছে, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এই মুহূর্তে যে প্রবলেমটা ছিল সেটি হচ্ছে আমাদের ডিসপ্লের প্রবলেম ছিল, তার জন্য আমাদের আসছিল না। কিন্তু আমরা কিন্তু ফুল আগে সার্কিটটি চেক করব। সার্কিটটি চেক করার পর যদি আমাদের দেখি যে আমাদের সার্কিটে ঠিকঠাক পাওয়ার আসছে না, তাহলে আমাদের সার্কিটের যে সমস্ত কম্পোনেন্টগুলো আছে ওগুলো শর্ট থাকলে শর্টগুলি ঠিক করে, এবং যে সমস্ত কম্পোনেন্ট খারাপ আছে সেগুলিকে চেঞ্জ করে নতুন আমরা রিপ্লেস করব। রিপ্লেস করার পর আমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। দেখুন আমাদের ডিসপ্লেতে ঠিকঠাক আলো আছে। তো বন্ধুরা এইভাবে আমরা কাজগুলো করব। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করবেন এবং শেয়ার করবেন আমার ভিডিওটা, এবং কমেন্ট করবেন। যদি কোনো এ বিষয়ে জানার থাকে আপনি কমেন্ট করতে পারেন। কমেন্ট করার জন্য আপনি আমার এই ভিডিওটির নিচে গেলে দেখতে পাবেন কমেন্ট বক্স, সেখানে আপনি কমেন্ট করতে পারেন আপনার মোবাইল রিপেয়ারিং সম্বন্ধে আরও অন্য কিছু জানার জন্য। যদি আপনি ইচ্ছে থাকে আপনার, তাহলে আপনি কমেন্ট করতে পারেন। এবং আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো রকম চার্জ কাটা যায় না, এটি সম্পূর্ণ বিনামূল্যে। সাবস্ক্রাইব করলে আপনার যে লাভটি হবে সেটি হলো আমি যে নতুন ভিডিওগুলো দেব সেগুলি আপডেট আপনি সরাসরি পেয়ে যাবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চলুন অন্য কোনো ভিডিওতে আবার অন্য একটি সমস্যা নিয়ে আপনাদের কাছে হাজির হব। বাই বাই বন্ধুরা।